হ্যালো ভিউয়ার্স, লেটস টক অ্যাবাউট চ্যানেলে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বেবিদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, খুব ঘন ঘন ওদের ঠান্ডা লাগে। মানে একদম ছোট বেবি হোক বা বেবিরা একটু বড় হয়ে যাক, স্কুলে যাওয়া শুরু করে দিক, যাই হোক না কেন, বেবিদের মধ্যে আমরা দেখতে পাই যে মাঝে মাঝেই ওদের ঠান্ডা লেগে যাচ্ছে। এই হয়তো বাচ্চা সুস্থ হলো, তারপরে পরে আবার কিছুদিন পর আবার ঠান্ডা লেগে গেল। এই হয়তো ওষুধ খাওয়া শেষ হলো, একটু সুস্থ হচ্ছে, আবার ঠান্ডা লেগে যাচ্ছে। তো এই ব্যাপারটা আমাদের বেবিদের মধ্যে হামেশাই দেখতে পাওয়া যায় এবং দেখলে আমরা খুবই কষ্ট পাই। স্বাভাবিকভাবেই বাচ্চারা বারবার যদি অসুস্থ হয় আমাদের খারাপ লাগে। তো এটা কেন হচ্ছে, কেন বেবিদের সাথে এরকম ঘটছে, এর পিছনে কি কারণ আছে, কি কি আমরা করতে পারি, পুরো ব্যাপারটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর দেরি না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, আমাদের বেবিদের মাঝে মাঝেই ঠান্ডা লাগে। কোনো কোনো বেবির মধ্যে তো এটা আরও বেশি করে দেখতে পাওয়া যায়। বাচ্চা একটুতেই অসুস্থ হয়ে পড়ছে, সর্দি কাশি হচ্ছে এবং বাচ্চাকে দেখে আমাদেরও খুব কষ্ট হচ্ছে। বাচ্চা একদম ছোট হোক বা বাচ্চা আস্তে আস্তে বড় হয়ে যাক বা বাচ্চা স্কুলে যাওয়া শুরু করে দিক, যাই হোক না কেন, মাঝে মাঝেই বাচ্চাদের মধ্যে এরকম সর্দি কাশির ফলে অসুস্থ হয়ে পড়ার ব্যাপারটা দেখতে পাওয়া যায় এবং এগুলো বেশ ভালোভাবেই এখন দেখা যাচ্ছে বাচ্চাদের মধ্যে। হ্যাঁ, তো এটা কেন হচ্ছে? বাচ্চাদের মধ্যে কিন্তু খুব ঘন ঘন ঠান্ডা লাগে, ওদের সর্দি কাশি হয় এবং এটা খুবই স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। তার কারণ হলো বাচ্চাদের মধ্যে ইমিউনিটি তৈরি হচ্ছে। সর্দি কাশি ঠান্ডা লাগার ব্যাপারটা হয়ে থাকে অ্যাকচুয়ালি ভাইরাল ইনফেকশনের ফলে। এবার বাচ্চারা তো একদম ছোট, ওরা পরিবেশের সাথে ভালো করে মেশেনি, বাইরে বেরোয়নি সেরমভাবে। যত বাচ্চারা আস্তে আস্তে বড় হবে, আমাদের মতন বয়সে পৌঁছবে, তার মধ্যে এই যে সময়টা, এই সময়ের মধ্যে কিন্তু পরিবেশের বিভিন্ন জীবাণু নানান সময় ওদের দেহের মধ্যে ঢুকতে থাকবে। ঠান্ডা লাগার যে জন্য দায়ী যে সমস্ত ভাইরাসগুলো আছে সেগুলোও ঢুকবে। এর ফলে কি হয়, যত বাচ্চা বড় হবে, যত জীবাণু, পরিবেশের জীবাণু বাচ্চার দেহের মধ্যে ঢুকবে, সহজভাবে বলতে গেলে সেই জীবাণুগুলোর থেকে বাঁচার জন্য কিন্তু বাচ্চার দেহের মধ্যে অ্যান্টিবডি তৈরি হতে শুরু করবে। এবং যত বাচ্চার দেহে এভাবে নানান জীবাণুর এগেনস্টে লড়াই করার জন্য অ্যান্টিবডি তৈরি হবে, তত কিন্তু বাচ্চার মধ্যে ইমিউনিটিটা তৈরি হবে। যেহেতু বাচ্চা ছোট, পরিবেশে বেরোচ্ছে না, বাইরের থেকে কোনো জীবাণু বিশেষ ওদের মধ্যে ঢোকেনি, ফলে বাচ্চাদের মধ্যে কিন্তু যে সর্দি কাশিটাকে আটকানোর যে ক্ষমতাটা বা ওটাকে কাটিয়ে ওঠার, ওভারকাম করার যে ক্ষমতাটা, সেটা এখনও তৈরি হয়নি। যার জন্য ভাইরাস ঢুকছে এবং ওরা ভাইরাল ইনফেকশনের ফলে ওদের সর্দি কাশি, জ্বর, এই সমস্ত সমস্যাগুলো ওদের পড়তে হচ্ছে। যখন ওদের মধ্যে, যত ওরা বড় হবে, ওদের মধ্যে জীবাণু ঢুকবে, সেই জীবাণুর বিরুদ্ধে লড়াই করার মতন অ্যান্টিবডি ওদের মধ্যে তৈরি হবে, আস্তে আস্তে এইভাবে ওদের মধ্যে ইমিউনিটিটা তৈরি হবে। তখন কিন্তু আর এত ঘন ঘন, মানে বাচ্চাদের যত সহজে ঠান্ডা লেগে যায়, তত ঘন ঘন কিন্তু আর বাচ্চাদের ঠান্ডা লাগবে না ভাইরাল ইনফেকশনের ফলে, রাইট? তখন কিন্তু ওরা আমাদেরকে আর চট করে ঠান্ডা লেগে যায়, তার মানে আমাদের মধ্যে কিন্তু রোগের সাথে লড়াই করার ক্ষমতাটা তৈরি হয়ে গেছে, ইমিউনিটি তৈরি হয়ে গেছে। মানে আমরা ভাইরাল ইনফেকশনগুলোকে আটকাতে বা ঠেকাতে পারছি, কারণ আমাদের মধ্যে ইমিউনিটি বুস্ট আপ হয়ে গেছে, যেটা বাচ্চাদের মধ্যে হয়নি। যত বাচ্চারা বড় হবে তত ওদের মধ্যে ইমিউনিটিটা বাড়বে এবং ওরাও কিন্তু আমাদের মতনই আস্তে আস্তে এই ঠান্ডা লাগা ব্যাপারটাকে আটকাতে বা প্রতিরোধ করতে বা ব্যাপারটাকে খুব ইজিলি ওভারকাম করে উঠতে পারবে বা শিখে যাবে, রাইট? এছাড়া আমরা বড়রা যখন সর্দি কাশিতে কাবু হই, তখন কিন্তু আমরা দেখবে নাক ঝেড়ে মিউকাসটা বার করে দিতে পারি, খক করে ভেতরে যে জমে থাকা কফ বা মিউকাস সেটা বার করে দিতে পারি। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা হয় না, বাচ্চারা পারে না। একটু বড় না হলে বাচ্চারা কিন্তু খক করে যেটা মিউকাস বেরোনো সেটা বার করতে পারে না। বা নাক, বাচ্চা যে নাক ঝাড়বে সেটা কিন্তু একটু বড় বাচ্চা না হয়ে গেলে, মোটামুটি 3 বছরের কাছাকাছি না এলে বাচ্চার বয়স, বাচ্চা কিন্তু নাক ঝেড়ে ভেতরে মিউকাসটা বার করে দিতে পারে না। ফলে বাচ্চাদের কিন্তু ঠান্ডা লাগার সমস্যাটা সারতেও অনেকটা সময় লাগে। এছাড়া দেখবে আমরা গার্গেল করতে পারি, ভেপার নিতে পারি, কিন্তু বাচ্চারা কি সেটা পারে না। তো যতদিন না পর্যন্ত বাচ্চারা বেশ বড় হয়ে যাচ্ছে, মোটামুটি 7 বছর, 8 বছর বা 6 বছর এরকম কাছাকাছি বয়স হচ্ছে, ততদিন পর্যন্ত ওরা কিন্তু ভালোভাবে গার্গেল করতে পারেই না। গার্গেল করতে দেওয়াটা একটা রিস্ক হয়ে যায়। তো ফলে সেই ক্ষেত্রে ওরা গার্গেল করতে পারছে না, ওদের রিলিফটা ওরা অনেক দেরিতে পাচ্ছে সর্দি কাশির থেকে, তাই না? এছাড়া ভেপার নেওয়া যেটা, সেটাও কিন্তু বাচ্চারা আমাদের মতন নিতে পারে না, গরম লাগবে তো। ফলে ওরাও কিন্তু খুব সহজে আমাদের মতন ভেপার নিতে পারে না, ফলে ভেতরকার জমে থাকা মিউকাসটা তাড়াতাড়ি বেরোয় না।
এই কারণেই কিন্তু ওদের যে সর্দি কাশির সমস্যাটা যখন হয় তখন সেটা বেশ কিছুদিন ধরে কন্টিনিউ করে, আমাদের মতন অত তাড়াতাড়ি সেরে যায় না। আমরা ভাবি যে বাচ্চা এতদিন ধরে কেন সর্দি কাশিতে ভুগছে, তার কারণ কিন্তু এটাও। কারণ বাচ্চা না তো ভাপ নিতে পারছে, না তো গার্গেল করতে পারছে, না তো আমাদের মতন নাক ছেড়ে বা গলা থেকে মিউকাস বার করে ফেলে দিতে পারছে। এর ফলে কিন্তু বাচ্চাদের সর্দি কাশির সমস্যা অনেক দিন কন্টিনিউ করে এবং আমাদের মনে হয় বাচ্চা সুস্থই হচ্ছে না, এরকম সমস্যা লেগেই রয়েছে। তো এখন বাচ্চারা ঘন ঘন অসুস্থ হবে, সর্দি কাশির ওদের মধ্যে দেখা দিতে পারে, ভাইরাল ইনফেকশনের ফলে ঠান্ডা লাগার মতন সমস্যা দেখা দিতে পারে। কারণ এটা খুব স্বাভাবিক ব্যাপার, কারণ ওরা খুব ছোট রয়েছে, এখনও ওদের মধ্যে ইমিউনিটিটা বুস্ট আপ হচ্ছে। এ তো গেল বাচ্চাদের মধ্যে ঘন ঘন কেন ঠান্ডা লাগছে আর বড়দের মধ্যে কেন ঠান্ডা লাগছে না তো সহজে। এই দুটোর, এই বাচ্চা এবং বড়দের মধ্যে এইটাই হচ্ছে বড় পার্থক্য, ইমিউনিটিটা, রাইট। এবার বলি, বাচ্চাদের মধ্যেও আমরা দেখতে পাবো যে কোনো কোনো বেবিদের খুব সহজে ঠান্ডা লাগে না বা খুব ফ্রিকোয়েন্টলি তাদের ঠান্ডা লাগে না, আবার কোনো কোনো বেবিদের মধ্যে খুব ফ্রিকোয়েন্টলি ঠান্ডা লাগার ব্যাপারটা চলে আসে। মানে বাচ্চাদের মধ্যেও এরকম ভাগাভাগি আছে, হ্যাঁ। তো স্বাভাবিকভাবে যদি আমি দেখি যে আমার ছেলের এত বারবার ঠান্ডা লাগছে, অন্য আরেকটি বাচ্চার সে তো ওরকম ঠান্ডা লাগছে না, তখন আমার তো একটু হলে মন খারাপ হবে। এটা আমার মতন অন্য মায়েদেরও মনে হতে পারে। এটা হয় তার কারণ হচ্ছে যে বেবিটির খুব ঘন ঘন ঠান্ডা লাগছে না বা খুব সহজে ঠান্ডা লাগে না, সেই বেবিটির ইমিউনিটি অন্য বেবিটির তুলনায়, মানে যার ঘন ঘন ঠান্ডা লাগছে তার তুলনায় একটু হলেও বেশি, বা সেই বেবিটির ইমিউনিটি হয়তো অন্য বেবির থেকে, মানে যার ঘন ঘন ঠান্ডা লাগে তার থেকে কিছুটা আগে আগেই এসে গেছে। ফলে সেই বেবিটি কিন্তু ঠান্ডা লাগার যে জীবাণু আছে তার সাথে একটু হলেও পেরে উঠছে, মানে একটু হলেও সেটাকে ঠেকাতে পারছে। অন্য বেবিটির মধ্যে এখনও সেই সময়টা আসেনি বা এখনও সেই ইমিউনিটিটা আসেনি, যার ফলে তার সহজেই ঠান্ডা লেগে যাচ্ছে। বোঝা গেছে? অনেক ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে এই যে পার্থক্যটা, তার পিছনে কিন্তু জেনেটিক ফ্যাক্টরও কাজ করে। মানে কারোর বংশে হয়তো ঠান্ডা লাগার ধাত আছে, তো বা কারোর বংশে হয়তো ইমিউনিটিটা একটু কম, তো সেই বেবির ক্ষেত্রে চট করে ঠান্ডা লেগে যায় সেই বাচ্চাটিরও, তার ফলে তার ইমিউনিটি আসতে একটু সময় লাগছে। অন্য আরেকটি বেবির ক্ষেত্রে হয়তো তার বংশে এরকম চট করে ঠান্ডা লাগার ধাত নেই, বা তার বংশে যারা আছেন তাদের হয়তো ইমিউনিটিটা বেশ স্ট্রং, সেক্ষেত্রে সেই বেবিরও ইমিউনিটি স্ট্রং হয়েছে। ফলে বেবি টু বেবিও কিন্তু এই ঠান্ডা লাগার ব্যাপারটা ভ্যারি করতে পারে। তার একটা কারণ হচ্ছে জেনেটিক কারণ, মানে বংশগত কারণ। এছাড়া হতে পারে কোনো বেবি যদি প্রিম্যাচিওর বেবি হয়ে থাকে, তো সেই বেবির মধ্যেও কিন্তু অনেক সময় ইমিউনিটিটা একটু দেরিতে আসতে পারে, বা তার মধ্যে ঠান্ডা লাগা, সর্দি কাশি হওয়ার সম্ভাবনাটা একটু ফ্রিকোয়েন্টলি হতে পারে অন্য বেবির তুলনায়। যে বেবি নর্মাল টাইমে হয়েছে তার তুলনায় কিন্তু প্রিম্যাচিওর বেবির ক্ষেত্রে দেখা যেতে পারে যে একই বয়সী বেবি দেখা যাচ্ছে সেই যে বেবিটি প্রিম্যাচিওর হয়েছিল তার হয়তো ঠান্ডা লাগার প্রবণতা একটু বেশি, আস্তে আস্তে তার মধ্যেও কিন্তু ইমিউনিটি বুস্ট আপ হয়ে যাবে। আরও একটা ব্যাপার আছে যেটার জন্যও কিন্তু অনেক সময় বাচ্চাদের ইমিউনিটিটা ভ্যারি করতে পারে, মানে বাচ্চাদের মধ্যে এই ঠান্ডা লাগার প্রবণতাটা আলাদা আলাদা হতে পারে। দেখা যাচ্ছে একটি বেবি যখন সে জন্মায়নি তার আগের থেকেই তার মা খুব একটা ভালো খাওয়া দাওয়া করেনি, পুষ্টিকর খাবার দাবার খেতে পারেননি। বেবি যখন জন্মালো তখন হয়তো সেই বেবি খুব একটা ভালো খাবার দাবার বা মায়ের ব্রেস্ট মিল্ক এনরিচ বা এক্সক্লুসিভ ব্রেস্ট মিল্ক পায়নি, বা যখন সলিড ফুড খাচ্ছে হয়তো খুব পুষ্টি উপাদান সমৃদ্ধ বা সব রকম খাদ্য উপাদান সমৃদ্ধ বা ব্যালেন্স ডায়েট যাকে বলে, সেই ব্যালেন্স ডায়েটটা বাচ্চা পাচ্ছে না, তার ফলেও তার ইমিউনিটি বুস্ট আপ হতে একটু সময় লাগছে। এটার জন্যও কিন্তু সেই বেবির ঘন ঘন ঠান্ডা লাগতে পারে, কারণ তার মধ্যে ইমিউনিটি বুস্ট আপ হতে একটু সময় লাগছে। অপর একটি বেবি হয়তো সে যখন মায়ের ভেতরে ছিল তখন হয়তো মা ভালো খাওয়া দাওয়া করেছে, যখন সেই বেবি জন্মালো দেখা যাচ্ছে মায়ের ব্রেস্ট মিল্কও ভালোভাবে পেয়েছে, যখন সে বড় হচ্ছে একটু একটু করে ভালো ভালো খাবার দাবার মানে ব্যালেন্স ডায়েট পাচ্ছে, তার ফলেও কিন্তু সেই বেবির মধ্যে ইমিউনিটিটা বুস্ট আপ হচ্ছে ভালোভাবে, রাইট। তো এই যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, পুষ্টির ব্যাপারটাও কিন্তু অনেক সময় দায়ী হয়ে থাকে এই সর্দি কাশির ব্যাপারে ইমিউনিটি বুস্ট আপের ক্ষেত্রে। তো পুষ্টির যদি অভাব হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু ইমিউনিটি বুস্ট আপ হতে একটু দেরি হতে পারে, এবং তার ফলে ভাইরাল ইনফেকশনগুলো চট করে হতে পারে, ফলে কোনো একটি বেবি চট করে ভাইরাল ইনফেকশন দ্বারা অ্যাফেক্টেড হতে পারে এবং তার থেকে সর্দি কাশি হতে পারে, খুব তাড়াতাড়ি তার এই সমস্যা হতে পারে। আস্তে আস্তে যত বাচ্চারা, সমস্ত বাচ্চারাই যত বিভিন্ন রকমের ভ্যাকসিন নেবে, যত পরিবেশের সাথে মিশবে, তত ওদের মধ্যে জীবাণু ঢুকবে এবং ওদের মধ্যে অ্যান্টিবডি তৈরি হবে এবং বাচ্চাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতাও গড়ে উঠবে। ফলে আজ যে বাচ্চা
খুব ঘন ঘন সর্দি কাশিতে ভুগছে, বারে বারে তার ঠান্ডা লেগে যাচ্ছে, সেটা যে আগামী দিনেও কন্টিনিউ করবে তা কিন্তু একদমই নয়। আস্তে আস্তে বাচ্চার মধ্যে যত ইমিউনিটিটা বুস্ট আপ হবে, তত বাচ্চার মধ্যেও বড়দের মতন রোগ প্রতিরোধ করার ক্ষমতা ভালোভাবে তৈরি হয়ে যাবে এবং চট করে বাচ্চার সর্দি কাশিতে কাবু হয়ে পড়বে না। তো এবার বলি যে আমরা ঠিক কী কী করতে পারি যাতে বাচ্চাদেরকে একটু সুস্থ রাখতে পারি, রাইট? এক হচ্ছে, বাচ্চাদের যদি যতটা ওদের দেহের নেওয়ার ক্ষমতা, ধরো বাচ্চাদের যতটা নেওয়ার ক্ষমতা রয়েছে তার থেকে অনেক জোরে ফ্যান চালানো রয়েছে, সেটাতেও কিন্তু চট করে বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে। বা বাচ্চাদের যতটা নেওয়ার ক্ষমতা তার থেকে কম টেম্পারেচারে এসি চালানো রয়েছে, খুব ঠান্ডা করা রয়েছে ঘরটা, সেখান থেকেও কিন্তু ওদের চট করে ঠান্ডা লাগতে পারে। মানে আমরা যেটাকে মনে করছি ফ্যানের হাওয়াটা বেশ ভালো লাগছে, বাচ্চার ক্ষেত্রে কিন্তু সেটা নাও হতে পারে। তার ক্ষেত্রে কিন্তু মানে বাচ্চাটির ক্ষেত্রে কিন্তু ওই ফ্যানের হাওয়াটা খুব জোর হয়ে যেতে পারে। ফলে আমাদের না একটু গায়ে হাত দিয়ে দেখতে হবে বাচ্চার গাটা কি ঠান্ডা হয়ে রয়েছে কিনা গরমের মধ্যেও। যদি এরকম দেখা যায় তো সেক্ষেত্রে আমরা ফ্যানের স্পিডটাকে একটু কম করতে পারি। 2 নাম্বার, বাচ্চা ঘামছে কিনা অবশ্যই চেক করতে হবে, কারণ ম্যাক্সিমাম বাচ্চার ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে যাদের বাড়িতে এসি নেই, এসি থাকলে ঘাম হয়ই না, হওয়ার সুযোগ পায় না, কিন্তু যদি এসি না থাকে শুধু ফ্যান থাকে সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা ঘেমে যায়। বিশেষ করে বাচ্চাদের এই গলার এই পোর্শনগুলো খুব সহজে ঘেমে যায়, আর্মপিট, পিঠের তলা, এই পোর্শনগুলো খুব সহজে ঘেমে যায় এবং এখান থেকে বাচ্চাদের চট করে ঠান্ডা লেগে যায়, মাথার পিছন দিকটা। তো এই কারণেই বাচ্চা ঘামছে কিনা আমাদের লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে ঘুমানোর টাইমটায়, কারণ ঘুমানোর টাইমটা আমরা অতটা খেয়াল করে উঠতে পারি না। যদি ঘেমে যায়, চেক করে যদি দেখা যায় যে বাচ্চা ঘেমে গেছে, অবশ্যই কিন্তু সেটা মুছে দিতে হবে সাথে সাথে, এবং বাচ্চাকে একটু এদিক ফিরিয়ে ঘুম পাড়াতে হবে যাতে সমস্ত পোর্শনগুলোতে হাওয়া আসে, মানে হাওয়াটা পায়, ঘামটা যাতে না হয়, রাইট? গরমকালে আমরা মনে করি বাচ্চাদেরকে নর্মাল জলে স্নান করে দেবো, যেমন ট্যাঙ্কির জল রয়েছে বা কলের জল রয়েছে সেরকম জলে স্নান করাবো, এটাও কিন্তু ঠিক নয়। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু জলটা মানে কলের যে জলটা সেটা গরমকালেও ঠান্ডা থাকে অনেক সময়, যে ঠান্ডা ভাবটা এটা আমাদের কিন্তু কাটানো দরকার, তা নাহলে সেখান থেকেও বাচ্চাদের ঠান্ডা লাগতে পারে। বিশেষ করে যে সমস্ত বেবিদের খুব ঘন ঘন ফ্রিকোয়েন্টলি ঠান্ডা লাগে, তো তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই যখন বাচ্চাকে স্নান করাবে তার আগে জলটাকে একদম নর্মাল কলের জল যেটা, সেরকম জলটাকে না একটু জাস্ট কয়েক সেকেন্ডের জন্য গরম করে নাও, যাতে একদম ঠান্ডা ব্যাপারটা, হাত দিলেই যে ঠান্ডা লাগে সেই ব্যাপারটা যাতে না থাকে। সেই জলে বাচ্চাদেরকে গরমকালেও কিন্তু স্নান করানো উচিত। একদম যে কলের যে জলটা যেটা ঠান্ডা রয়েছে, আমাদের হাত দিলেই ঠান্ডা লাগছে, সেই জলে কিন্তু বাচ্চাদের স্নান করানো ঠিক নয়। এছাড়া যখন বাচ্চাকে স্নান করিয়ে ঘরে আনবে তখন ফ্যান, এসি এগুলো কিন্তু অফ রাখা দরকার, মাথা টাথা ভালো করে মুছে নেওয়া দরকার, এবং স্নান করার পর বাচ্চাকে হালকা পাতলা কিছু একটা গায়ে দিয়ে দেওয়া দরকার, যাতে ফ্যান যখন চালানো হবে বা এসি যদি চালানো হয় সেক্ষেত্রে যাতে বাচ্চার ঠান্ডা না লেগে যায়। এছাড়া এর পরে যে ব্যাপারটা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এবং যেটার মাধ্যমে বাচ্চাদের ঠান্ডা লেগে যায় চট করে, সেটা হচ্ছে বাড়িতে মা বা বাবা বা বাড়ির অন্য কেউ যারা রয়েছে বাচ্চার খুব কাছাকাছি, তাদের যদি কারুর ঠান্ডা লেগে থাকে সেখান থেকে কিন্তু বাচ্চার চট করে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, এর ফলে বাচ্চারা খুব তাড়াতাড়ি অ্যাফেক্টেড হয়। তো মা বা বাবা কারুর যদি ঠান্ডা লেগে থাকে, যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় বাচ্চার সাথে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি সম্ভব হয় তো মাস্ক পরে থাকতে হবে হাঁচি কাশির সময়, বা রুমাল ব্যবহার করতে হবে, এবং বাচ্চাকে খাওয়ানো বা বাচ্চাকে ধরা এইরকম টাইমগুলোতে যদি সম্ভব হয় জীবাণুটাকে মারার জন্য বা যে ভাইরাস আছে সেটাকে মারার জন্য হাতটাকে সাবান দিয়ে ধোয়া যেতে পারে, বা স্যানিটাইজার তো এখন আমরা ইউজ করতে শিখেই গেছি, স্যানিটাইজার ব্যবহার করে বাচ্চার কাজকর্মগুলো করা যেতে পারে। যদিও বাচ্চাদের যেহেতু বললাম ইমিউনিটি খুব কম, তাই বাড়ির খুব নিকটজনদের যদি বাবা হোক মা হোক, খুব কাছের যারা আছে বাচ্চা, তাদের যদি ঠান্ডা লেগে থাকে, সে যদি একদম বাচ্চার থেকে দূরে না থাকে, তার ফলেও কিন্তু তাদের থেকে বাচ্চাদের মধ্যে খুব ইজিলি ঠান্ডা লাগার সমস্যাটা চলে আসে। এরপর বলি আর যে ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে বিকেলের পর থেকে যে সমস্ত বেবিরা একটু বড় হয়ে গেছে তাদের টক জাতীয় খাবার বা টক দই এগুলো কিন্তু খাওয়ানোটা ঠিক না। বিশেষ করে যে সমস্ত বেবিদের চট করে ঠান্ডা লাগার মতন সমস্যা থাকে তাদের ক্ষেত্রে সন্ধ্যের পরে আর কলা বা ডাবের জল টাইপের যেগুলো অ্যাকচুয়ালি ঠান্ডা, যাদের মধ্যে এমন কিছু কি বলবো উপাদান রয়েছে যেগুলো দেহকে মানে কুলিং এজেন্ট রয়েছে যেগুলো দেহকে ঠান্ডা করে, সেই সমস্ত ডাবের জল বা টক দই এই জাতীয় খাবারগুলো কিন্তু সন্ধ্যের পর বা বিকেলের পর থেকে বাচ্চাদেরকে আর না খাওয়ানোই উচিত। এছাড়া বাচ্চাদের ঠান্ডা লাগা সংক্রান্ত যে ব্যাপারটা অন্য ভিডিওতেও বলেছি, যেমন হঠাৎ করে ঠান্ডা গরম এই যে খুব পার্থক্যটা, এর মাধ্যমেও বাচ্চাদের কিন্তু চট করে ঠান্ডা লেগে যায়। যেমন বাচ্চা এটা খুব এসি ঘরে রয়েছে, হঠাৎ করে বাইরে বেরোলে সেখানে খুব গরম,
তার ফলে বাচ্চার ঠান্ডা লাগতে পারে। বাচ্চা গরম থেকে রোদ থেকে বাইরে ঘরে ফিরেছে, তখনই আমরা বাচ্চার মুখ টুকগুলো ভালো করে জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে মুছে দিলাম বা স্নান করিয়ে দিলাম বা ঠান্ডা ঠান্ডা কিছু খাইয়ে দিলাম বা একদম এসি চালিয়ে দিলাম ঠান্ডা করে। এই যে ব্যাপারগুলো মানে খুব গরম থেকে খুব ঠান্ডা থেকে খুব গরম, এগুলোতেও কিন্তু বাচ্চার ঠান্ডা লেগে সর্দি কাশির মতন সমস্যা হয়ে থাকে। এছাড়া আর একটা কারণ যে ব্যাপারটা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে বাচ্চা যদি বাইরে একটু, বাচ্চা যখন বড় হয়ে যাবে, বাচ্চা স্কুলে যাওয়া শুরু করবে, এবার বাচ্চা তো বাচ্চাই, তারা তো আর অত কিছু বোঝে না। তো নিজের সর্দি হয়েছে রুমালটা দিয়ে নাক ছেড়ে হোক বা নাক পরিষ্কার করে হোক বাচ্চা রেখে দিল, সেই হাত দিয়ে অন্য খেলনা ধরলো বা পেন পেন্সিল ধরলো, অন্য আরেকটি বাচ্চা সেই খেলনাই ধরছে, সেই পেন্সিলটা নিয়ে আবার হয়তো সে একটুখানি কিছু আঁকলো। তো এর ফলেও কিন্তু তারপর সেই বাচ্চাটা যদি সেই হাতটাই আবার নাকে দিয়ে ফেলে, তো যে বাচ্চা অসুস্থ ছিল তার জীবাণুটা ওই বাচ্চার মধ্যেও চলে যায়। তো এই ব্যাপারটাও কিন্তু, এই ব্যাপার থেকেও কিন্তু বাচ্চাদের মধ্যে ঠান্ডা লাগার সমস্যাটা এসে থাকে। তবে যত বাচ্চা বাইরে, ওই যে বললাম, বাচ্চা যত বড় হবে এইভাবে বাচ্চার মধ্যে জীবাণু ঢুকবে এবং তার ফলে কিন্তু আস্তে আস্তে নিজের দেহের মধ্যে অ্যান্টিবডি তৈরি হবে, যেগুলো বাচ্চাদের ওই জীবাণুকে ধ্বংস করতে সাহায্য করবে। এবার বলি, যখন বাচ্চা অলরেডি সর্দি কাশির সমস্যায় ভুগছে, সেই সময়তে আমরা কি কি ব্যবস্থা নেব সুস্থ করার জন্য, কি কি করতে পারি? তো ফার্স্ট, যখন আমরা দেখব যে বাচ্চার একটু একটু করে ঠান্ডা লাগা শুরু করেছে, সেই সময় আমরা হোম রেমিডি মানে ঘরের কিছু উপাচারের মাধ্যমে বাচ্চার ঠান্ডা লাগার মানে সর্দি কাশির সমস্যাটা কমানোর চেষ্টা করতে পারি। একদিন দুদিন দেখলাম, যদি বাচ্চা সুস্থ না হয় তখন আমরা অন্য ব্যবস্থা নেব। তো কি কি ঘরোয়া ব্যবস্থা আমরা নিতে পারি বাচ্চার সর্দি কাশি হলে, ঠান্ডা লাগার সমস্যা হলে, তার উপরে কিন্তু ডিটেলসে আমি ভিডিও করেছি। তোমরা যারা এই ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু এই ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। তো ফার্স্ট আমরা হোম রেমেডি একদিন বা দুদিন দেখব যে সেইগুলো অ্যাপ্লাই করে বাচ্চার ঠান্ডা লাগার সমস্যাটা কমছে কিনা। যদি দেখি যে না কমছে না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের বুকে কফ জমে একটা সমস্যা হতে পারে বা নিউমোনিয়া টাইপের কোনো সমস্যা হতে পারে, যার জন্য আর আমরা রিস্ক নেব না। দুদিন মতন দেখার পর বা 2-3 দিন মতন ম্যাক্সিমাম দেখলাম কমছে না, তখনই আমরা ডক্টরের সাথে যোগাযোগ করব। ডক্টর স্টেথোস্কোপ দিয়ে বাচ্চার বুকটা পরীক্ষা করে দেখবেন যে সর্দি কাশি বুকে জমেছে কিনা। যদি উনি মনে করেন যে না সব কিছু ঠিকঠাক আছে, বা উনি যদি কোনো ওষুধ দিয়ে থাকেন, সেটাই আমরা কন্টিনিউ করব, রাইট? ডক্টর যে ওষুধগুলো দেবেন, নাকের ড্রপ হোক, কাশির ওষুধ হোক, যাই ডক্টর দেবেন, যত দিনের জন্য দেবেন তত দিন পর্যন্ত কিন্তু কন্টিনিউ করা উচিত। আমার বেবির ডক্টর কিন্তু ঠিক একইভাবে যা ওষুধ উনি দেন সেই পর্যন্ত ওষুধ খাইয়ে উনি বলেন যে 3 দিন পরে বা 4 দিন পরে জানাতে কেমন আছে। আমরা অ্যাজ ইউজুয়াল ওনার কথা ফলো করি এবং ওনাকে জানাই, রিপোর্ট করি। ওদেরকেও বলবো ডক্টরকে রিপোর্ট করবে। ডক্টর যদি বোঝেন যে এই ওষুধে হবে না, ওষুধ চেঞ্জ করতে হবে বাচ্চার কন্ডিশন দেখে, ডক্টর কিন্তু ওষুধ চেঞ্জ করে দেবেন। আমার বেবির ডক্টর সেই জন্য ওষুধ চেঞ্জ করে দিয়েছিলেন। তো চেঞ্জ করে দেওয়ার পরও একটা টাইম পর্যন্ত ওষুধ খাওয়াতে বলেছিলেন। সেই পর্যন্ত খাওয়ানোর পর যখন আমরা আবার ডক্টরের কাছে গেলাম এবং দেখলাম যে হ্যাঁ একটু একটু সর্দি কাশি তখনও রয়ে গেছে, তখন কিন্তু আমার ডক্টর নিজেই আমাকে বলেন আর ওষুধ খাওয়াবে না, আর ওষুধ কাশির ওষুধ আর খাওয়ানোর দরকার নেই, কারণ একটা বাচ্চাকে ওষুধ খাওয়ানোরও তো একটা লিমিটেশন থাকে। তো ডক্টর কিন্তু বলেই দিলেন যে কাশির ওষুধ আর খাওয়াতে হবে না, এবার তুলসী মধু খাওয়ান বা সাথে আদা মিশিয়েও খাওয়াতে পারেন। তো আমরা কিন্তু আবার মানে সেই হোম রেমিডিতে ফিরে এলাম। মানে প্রথমে হোম রেমিডি, তারপর ডক্টরের পরামর্শ, তারপর আবার বাচ্চা যাতে ঠান্ডা লাগার সমস্যাটা না হয়, তো রেগুলার বেসিসে বাচ্চাকে অল্প অল্প করে পাতিলেবুর রস ডালে মেখে ভাতে মেখে খাওয়াতে পারি। বাচ্চাকে রেগুলার বেসিসে তো আর কাশির ওষুধ খাওয়ানো যায় না, তো সুস্থ রাখার জন্য, কোনো কাশিগুলোকে কমানোর জন্য ডেইলি বেসিসে, বাচ্চার বয়স বুঝে বুঝে ডেইলি বেসিসে অথবা একদিন দুদিন বাদে বাদে তুলসী মধু খাওয়ানো যেতে পারে। তো শুরুতেই হোম রেমেডি, তারপর ডক্টরের পরামর্শ, তারপর আবার কন্টিনিউয়াস আমরা হোম রেমেডির মাধ্যমে বাচ্চাকে একটু ভালো রাখার চেষ্টা করতে পারি, বাচ্চাদেরকে এই সর্দি কাশির সমস্যা হওয়ার হাত থেকে বাঁচাতে পারি। তবে একটা কথা কিন্তু মনে রাখবে, সব সর্দি কাশি কিন্তু ভাইরাল ইনফেকশনের জন্য হয় না। অনেক ক্ষেত্রে কিন্তু বাচ্চার অ্যালার্জির সমস্যার জন্য সর্দি মানে নাক থেকে জল পড়া, হাঁচি এবং কাশির মতন লক্ষণগুলো দেখা দিতে পারে। অ্যালার্জি কিন্তু এর পিছনে দায়ী থাকতে পারে। তো সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে কী কী করা যেতে পারে তার উপরেও আমি ভিডিও করেছি। তোমরা যারা এই ভিডিওটা দেখোনি তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখে নিও। সেখান থেকে তোমরা বুঝতে পারবে যদি বাচ্চার অ্যালার্জির ফলে হাঁচি, কাশি বা নাক দিয়ে জল পড়ার মতন সমস্যা হয়, সেক্ষেত্রে কী কী করা যেতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, আমাদের চ্যানেলের সঙ্গে অ্যাটাচ থেকো। থ্যাংক ইউ।